আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 588তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন আব্বাস চেয়ারম্যান যখন উগান্ডাকে মেনে নেবে ঠিক তখনই দিবার ন্যাকামি কান্না শুরু হয়ে যাবে, অর্থাৎ দিবার নাটক করা শুরু হয়ে যাবে। দিবা এবার উগান্ডার কাছে গিয়ে ক্ষমা চাইবে। দিবা বলবে, আসলে এই দুনিয়ায় আমার আপন বলতে তো কেউ নেই, আমার একটাই ভাই ছিল আর সে হচ্ছেন আপনি। আর এখন যদি আপনি আমাকে এভাবে দূরে ছেড়ে চলে যান তাহলে আমি কী নিয়ে থাকবো বলুন? আমার তো এই পৃথিবীতে আপন বলতে কিছুই থাকবে না। এই বলে দিবাকে দেখা যাবে সে অনেক কান্নাকাটি করবে, আর এটি দেখে উগান্ডার মনও নরম হয়ে যাবে। উগান্ডা বলবে, দিবা তুমি কান্না করো না, আমি তোমার পাশে আছি এবং আগে যেরকম তোমার ভাই হিসেবে অলওয়েজ তোমার পাশে থেকে তোমার হেল্প করেছি, এখনও ঠিক সেটাই করব, তুমি কোনো টেনশন করো না। এই বলে দিবাকে প্রতিশ্রুতি দিতে থাকবে উগান্ডা। আর অন্যদিকে এবার দিবানন্দিনীকে দেখা যাবে সে এবার তার বয়ফ্রেন্ড সুজনকে যাত্রাপালায় নিয়ে আসবে এবং যাত্রাপালা এনে তাকে নায়ক বানানোর সিদ্ধান্ত নেবে। এবং এই ব্যাপারটি যখন যাত্রাপালার সর্দারকে শেয়ার করবে তখন সেও বলবে, আচ্ছা ঠিক আছে, ওর মধ্যে যদি প্রতিভা থাকে তাহলে ও অবশ্যই নায়ক হবে, আর ওর মধ্যে যদি প্রতিভা থেকে থাকে সেটা আমি টেনে বের করব, সুতরাং এইগুলো নিয়ে তুই কোনো টেনশন করিস না। আর এই কথা শুনে দিবানন্দিনীকেও দেখা যাবে সে অনেক খুশি হবে। আর অন্যদিকে আব্বাস চেয়ারম্যানের অতীতের কথা শুনে তার ওয়াইফ প্রথম দিকে তাকে খারাপ ভাবলেও এবং তাকে ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেও পরবর্তীতে সে ব্যাপারটি বুঝতে পারবে, কারণ আব্বাস চেয়ারম্যান যখন পুরো ব্যাপারটি তার কাছে শেয়ার করবে তখন আব্বাস চেয়ারম্যানের ওয়াইফ খুব ভালো করেই বুঝতে পারবে যে এখানে আব্বাস চেয়ারম্যানের কোনো দোষ নেই, আর আব্বাস চেয়ারম্যান এবং তার ওয়াইফের তো কোনো বাচ্চা কাচ্চাও নেই। আর এজন্যই এবার উগান্ডাকে তারা আজীবন তাদের সন্তান হিসেবে মেনে নেবে। এইসব ভেবে এবার দেখা যাবে তারা দুজন আবারও নতুন করে মিলে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।